নবম বর্ষ সুরসাধক দিলীপ তিওয়ারি স্মরণ আয়োজন ও গুণীজন সম্মাননা। নবম বর্ষ সঙ্গীত গুণী দিলীপ তিওয়ারি স্মৃতি সম্মান ও সঙ্গীত বাসরের আয়োজন করা হয় 5ই জানুয়ারি 2025 অপরাহ্ন 2:30 চাপড়া শ্রীবাসপল্লী তিওয়ারি বাসভবনে। গুণীজন সম্মান প্রদান করা হয় ক্রীড়াবিদ, শিক্ষক, গীতিকার সুরঞ্জন মণ্ডলকে। স্বরচিত কবিতা পাঠে নৈরীতি বিশ্বাস আলোচনা করেন রামপ্রসাদ মুখোপাধ্যায়, বিনয় কুণ্ডু, গৌতম সাধুকা, সাধন পাত্র, অর্ঘ্য বিশ্বাস, প্রার্থিতা তিওয়ারি সঙ্গীত পরিবেশন করে। সভাপতিত্ব করেন শিক্ষাবিদ বিদ্যুৎ হালদার। উপস্থিত ছিলেন কবি হযরত আলী। তিওয়ারি পরিবারের অঞ্জলি তিওয়ারি সকলকে ধন্যবাদ জানান। স্বাগত ভাষণ দেন পল্লব তিওয়ারি। সঞ্চালনা করেন রাকিবুল হালসানা। চাপড়া নদিয়া থেকে সাধন পাত্রের রিপোর্ট, এস নিউজ বাংলা। জগতের অগ্রগণ্য মানুষ, তিনি কবিতা লিখেছেন, তিনি গান লিখেছেন, তিনি এখানকার সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থেকেছেন। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে চাপড়ায় আমাদের একটা সংগঠন ছিল। চাপড়া বিভিন্ন সংগঠন, বইমেলা, জনবিকাশ কেন্দ্র ইত্যাদির সঙ্গে তিনি যেভাবে নিবিড়ভাবে যুক্ত ছিলেন, সেই সঙ্গে চাপড়ার যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন কমিটি ছিল, সেই কমিটিরও তিনি প্রধান ছিলেন। ফলত তিনি সংস্কৃতির জগতের মানুষ নন, একথা আমরা অন্তত মানতে রাজি নই। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সম্মানীয় রামপ্রসাদ মুখার্জি মহাশয়কে। এবারে আমি আহ্বান করছি সম্মানীয় আজকের এই অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, কৃষ্ণনগর কবি বিজয়লাল এইচএস ইনস্টিটিউটের সম্মানীয় শিক্ষক, তার স্ত্রী নন্দিতা মুখোপাধ্যায়েরও দাদা। নন্দিতা প্রতি বছর তাকে ভাইফোঁটা দিতেন এবং রাখি পরাতেন। তো খুব স্বাভাবিকভাবেই আজকের সুরঞ্জনদার এই সম্মাননা প্রাপ্তি আমার পরিবারেরও একটি প্রাপ্তি বলে মনে করি। অবশ্য আমরা সকলেই একই পরিবারের সদস্য। তিওয়ারি পরিবার বা আনন্দম পরিবার বা গীতিকুঞ্জ পরিবার এরকম আলাদা করি না। আমরা চাপড়া সংস্কৃতি জগতের সঙ্গে যারা যুক্ত আছি, বৃহত্তর ভাবে আমরা একই পরিবারের সদস্য। না, সভাপতিও বলে গেলাম। পল্লব প্রথমত আমার ছাত্র, ছাত্রের প্রতি দুর্বলতা আমাকে আসতেই হবে। আর দ্বিতীয়ত যে অনুষ্ঠানের কথা শুনলাম সেটা শুনে না এসে পারা যাবে না, কারণ ওর বাবাকে নিয়ে একটা স্মরণ অনুষ্ঠান। এই সুখ হলো আবার কোথায় যাই না জানি, পেয়েছি এক ভাঙা জনম গেল সেচতে পানি, এই দেশেতে এই সুখ হলো আবার কোথায় জানা জানি, এই মন মাগি
মনোতে যেন জাগে যেমিনি নয়ন তোমার কাছে জীবন মাগে মনোতে যেন মাটির পাশে ওঠে ওঠে ধানের মতো যত মাটির